তো হ্যালো গাইস, চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি আজকে আমাদের পুরো রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 উপরে। তো এটির সমস্যা হচ্ছে কি, গাড়ি সেলফ মারলে কাটাস কাটাস করে আওয়াজ হচ্ছে আর কি, ঠিক আছে। তো আমরা ধারণা করছি খুব সম্ভবত ক্লাসে সেলফের যে অনওয়ে আছে, অনওয়ের বিয়ারিংটা নষ্ট হয়ে গেছে অথবা পুরো অ্যাসেম্বলিটা নষ্ট হয়ে গেছে। আর এটি হচ্ছে আমাদের চ্যানেলের প্রথম ভিডিও রয়্যাল এনফিল্ড নিয়ে। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের পছন্দ হয় বা পেতে চান বা দেখতে চান, তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে ফিরোজ এফবি এমজি। তো সমস্যাটাকে আগে দেখাই। যে আওয়াজটা হচ্ছে, ঠিক আছে, এই আওয়াজটি হচ্ছে আমাদের মেন সমস্যা। তো এই সমস্যার সমাধান করতে গেলে আগে আমাদের ক্লাস এইটা খুলে নিতে হবে। আমাদের আওয়াজটা আসছে সেলফের অনওয়ে থেকে, ঠিক আছে। তো আমরা খুলে দেখি কি সমস্যা হচ্ছে, আর আপনাদেরকেও দেখাবো। আর অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো আসুন খুলে দেখা যাক।